নমস্কার বন্ধুরা, এটা একটি হ্যাভেলস কোম্পানি ইন্ডাকশন ওভেনের প্যানেল বোর্ড। তো এটার মধ্যে লাইট আসছে না, অর্থাৎ এই যে আইসিটা চেঞ্জ করার পরও কিন্তু এটা লাইট আসছে না। তো এটা সাধারণত প্রবলেম হয়েছে, এখানে দেখুন একটা যে ট্র্যাক লাইন রয়েছে, অর্থাৎ ভোল্টেজ ইনপুটে যে 5 ভোল্ট ইনপুটের ভোল্টেজটা এটার মধ্যে কিন্তু 5 ভোল্টেজের সাপ্লাইটা রয়েছে, এটা কিন্তু ইনপুট হচ্ছে না আইসিটার মধ্যে, যে কারণে কিন্তু এটার মধ্যে লাইট আসছে না। তো আমি একটা কী করলাম, দেখুন সরু তার দিয়ে এটাকে জাম্পার করে দিলাম যাতে এটা সংযুক্ত হয়ে যায় ভোল্টেজটা। তো এবার আমরা এই আইসিটাকে সোল্ডারিং করে নেব। তো আমাদের সোল্ডারিং কমপ্লিট হয়ে গেছে। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। তো আইসিটা দেখুন আমার এটার মধ্যে সোল্ডারিং কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে আমরা একটু টেস্ট করব। তো দেখতে পাচ্ছেন লাইট আসছে গেছে। তো ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করুন।